জানেন কি ওয়াকিটকিতে কথা বলার সময় বারবার কেন ওভার বলা হয়? ওয়াকিটকি হাফ ডুপ্লেক্স কমিউনিকেশন নামক একটি পদ্ধতি ব্যবহার করে। এর মানে হলো আপনি হয় কথা বলতে অথবা শুনতে পারবেন, কিন্তু একসাথে দুইটা করতে পারবেন না। তাই কথা বলার মাঝখানে ওভার বলতে হয়, যা বার্তার সমাপ্তি নির্দেশ করে। অর্থাৎ এক পক্ষের বার্তা প্রদান শেষ হলে তিনি ওভার বলেন এবং অপর পক্ষ তা বুঝতে পারেন। তখন তিনি রিসিভিং বন্ধ করে উত্তর দেন। অর্থাৎ আমরা বলতে পারি ওয়াকিটকিগুলি একমুখী রাস্তার মতো কাজ করে, যেখানে গাড়িগুলি একবারে একটি দিকেই যেতে পারে। ওভার বলার মাধ্যমে এক পক্ষ আরেক পক্ষকে সংকেত দেন যে আমার বলা শেষ, এবার আপনি বলুন।